हेलो तुम लाउड तो हेलो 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 তো এটা সাউন্ডের প্রবলেম। ফোনটার মডেল আইফোন 7, এটা কমন ইস্যু আইফোন 7-এর। তো এই ফোনটা হয় হার্ডওয়্যারগত সমস্যা। তো প্রথমে আমরা এটার আইসিটাকে আইডেন্টিফাই করে নিলাম। তো আইসিটা তোলার ক্ষেত্রে অবশ্যই এখানে এই অপর সাইডে সিপিইউ আইসি থাকে, যেটা একটু হিট পড়লে সেটা ডেড হওয়ার আশঙ্কা বেশি থাকে। তো পাশে থাকে স্টোরেজ আইসি এবং পাওয়ার আইসি। তো আমরা এটিকে সেফটি করে নিলাম এবং পেস্ট দিয়ে হিট দিয়ে আইসিটাকে তুলে নিচ্ছি। তো এই সেট খোলার ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুলভাবে খুলতে হবে, যাতে আইসিটা তোলার সময় যাতে আশেপাশে কোনোভাবে ড্যামেজ না হয়। তো আমরা আইসিটা তোলার পর প্রথমে বল করে নিচ্ছি। তো এই সমস্যাটা হয় বেশিরভাগই আইসিগত হয়, যেই কারণে আমরা এই যে আইসিটা ছিল ওই আইসিটাই আবার নতুন করে বল করে সেট আপ করে নেব। তো যেখানে আইসিটা সেট আপ ছিল এখানেও পরিষ্কার করে নিচ্ছি আমরা। তো আইসিটার নিচে পরিষ্কার করা সম্পূর্ণ করার পরই আইসিটা সেট আপ করা লাগে, কারণ আইসি সেট আপ করতে অবশ্যই ক্লিন একদম পরিষ্কারভাবে রাখতে হবে, যাতে কোনো ধরনের ময়লা বা এবং বল টল যাতে না থাকে, ওরকম ফুল চেক রেখেই আইসিটাকে সেট আপ দেওয়া লাগে। তো আমরা আইসিটাকে বোর্ডটাকে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তো আইসিটা আবার পুনরায় নতুন করে সেট আপ দিচ্ছি। প্রথমেই পেস্ট ইউজ করলাম, পেস্ট ইউজ করার পর আবার আইসিটাকে বসায় নিলাম। তো বসানোর পর এবার নির্দিষ্ট টাইম অনুযায়ী এটাকে আইসিটা সেট আপ করা লাগবে। আমরা নির্দিষ্ট টাইম অনুযায়ী আইসিটাকে সেট আপ করে নিচ্ছি। তো আবার পুনরায় সেটাকে সেট আপ করে চেক করে নিচ্ছি যে এই আগে যে সমস্যাটা ছিল কলিং অপশন। हेलो हेलो साउंड আলহামদুলিল্লাহ এখন সাউন্ড হচ্ছে। আগে যে সমস্যাটা ছিল এখন সমস্যা সমাধান করা হলো।